কোথায় যাচ্ছ বাবার সাথে? হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ রবিবার, আমরা এসেছি ঘুরতে গুলমা ফরেস্ট, শিলিগুড়িতে। এই গুলমা ফরেস্ট ভীষণই সুন্দর। আপনারা যারা এসেছেন তারা জানেন। সেরকমভাবে কিছু দেখার না থাকলেও এই গুলমা ফরেস্টটাই এত সুন্দর, যেখানে আসলেই মনটা খুব ভালো হয়ে যায়। তো আমরা এখানে নদীতে নামছি। জলগুলো ভীষণ গরম ছিল। বুবুকে নিয়ে নামছি, ওর বাবা আবার বুবুকে নিয়ে জলে নামছে, বাবার সাথে জলে নামবে। আর আমি এদিকে ফটোশ্যুট করছি। ও পাথর নিয়ে বারবার করে জলে ফেলছে, আর খুব মজা লাগছে ওর জলে ফেলতে। মোটা মোটা, আচ্ছা দাও। ও বাবা, ভেরি গুড। দাও। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, সেই জন্য কেমন একটু চারপাশটা মনে হচ্ছে ঘন কুয়াশা কুয়াশা, কিন্তু সেটা না, যেন ওয়েদারটাই এরকম ছিল, মেঘলা মেঘলা। আর বুবু জলে নামার জন্য ভীষণই ব্যস্ত হয়ে পড়ছে, বারবারই শুধু জলে নামতে যাচ্ছে। ওর বাবা ওকে নিয়ে খেলছে, আমি এদিকে ফটোশ্যুট করছি। বুবুর বাবা জুতো খুলে দিচ্ছে ওকে, জুতো খুলে আবার জলের মধ্যে নামবে। তো যাই হোক, খুব মজা করছি। আর চারপাশের পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগে। সামনে আছে রেলওয়ে ব্রিজ, সেটা পার হলে স্টেশন, গুলমা স্টেশন। আর এখানে ওনারা হলো পাথরগুলো একটু ছোট পাথর থেকে বড় পাথরগুলো গুছিয়ে নিচ্ছিল, ওটা ওনারা হয়তো বিক্রি করবেন। তো এই যে ব্রিজটা ভীষণই সুন্দর দেখতে। আমরা আর কি ওই পারে যাইনি, ওই পারে যাওয়া হয়নি, আমরা এই পাশেই ছিলাম। খুবই সুন্দর লাগছে যে ওর বাবার সাথে ঘুরছে, আর কিছুতেই কোলে উঠতে চাচ্ছিল না। ও নিচেই পাথরে হাঁটবে, এটাই ওর ভালো। সানডে যেহেতু ছিল, তাই বেশ অনেক লোকজন ছিল। তবে এটা যদি উইন্টার সিজন হতো তাহলে আরও বেশি ভালো হতো, বেশি লোক হতো আর কি, কারণ যেহেতু এটা একটা পিকনিক স্পট। এরপর বুবু ওই যে ঘোড়ায় চড়বে বলে এখানে চলে এসছে বাবার সাথে। হ্যাঁ, ঘোড়ায় চড়েনি, ও দেখছিল। এদিকে আমার ভিউটা এত সুন্দর লাগছিল না, সত্যি মানে বলার নেই, খুব সুন্দর লাগছিল চারপাশটা। যে বুবু এখানে ঘোড়ার সামনে দাঁড়িয়ে আছে, আর ঘোড়া মানে ও ধরবে, ভয়ও পাচ্ছে আবার ধরতেও চাইছে। আর তারপর তো আমরা আর বেশিক্ষণ ছিলাম না, একটু ফটো শ্যুট চললো, তারপর আমরা আবার চলে আসছিলাম। তো আস্তে আস্তে আবার আমার হাজব্যান্ড ওনাদের সাথে কথা এরপর আকাশটা একটু মেঘ বেশি করে ফেলেছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো বুবুর বাবা বলছিল যে আর বেশিক্ষণ থাকা যাবে না, এবার চল। তো আমাদের এবার যাওয়ার পথে আমরা যাচ্ছি। লাস্ট আমরা একটু আবার ফটো তুলে ফটোশ্যুট করলাম। তারপর বুবু আবার একটু জলে নামতে চাচ্ছিল, ওর বাবা আবার একটু নামিয়ে দিল, একটু ওকে নিয়ে বললো যে ঠিক আছে, অল্প একটু জলে নেবে।
চলো এবার বাড়ি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।